হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি প্রতিদিনের মতো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম স্পেশাল চিকেন মোমো বাট ইন্ডিয়ান স্টাইল। আমি চেয়েছিলাম পুরোটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করার, বাট আমি পুরোটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, কারণ আমি ভিডিও করেছিলাম বাট ভিডিও কিছুটা ডিলেট হয়ে যাওয়ার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারিনি। নেক্সট টাইম আমি আবারও চিকেন মোমো ট্রাই করব এবং তোমাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সকলে আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট